আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? হাটবাজার রাহাত চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে নতুন ভিডিওতে আমি নিয়ে আসছি আপনাদের জন্য বাংলাদেশের সবথেকে বড় পোষা প্রাণী হাট। এই হাটে সকল ধরনের মানুষ একত্রিত হয়। এখানে যারা পাখি পালে বাসায় অথবা যারা বিক্রি করে, এটা একটা অন্যরকম একটা মিলন মেলা। এবং এই হাটে দেশি থেকে শুরু করে বিদেশি যেগুলো আইনত বৈধ সব ধরনের পোষা পাখি প্রাণী পাওয়া যায়। তো ভিডিওটি উপভোগ করতে থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আপনাদের জন্য, বিড়াল প্রেমীদের জন্য একটি চমক। রাকিব ভাইয়ের দেখেন কি সুন্দর সুন্দর বিড়াল। ভাই এগুলো তো আপনি নিজের বাসায় পালেন? জি জি ভাইয়া, এগুলো বাসায় পালি। বাসায় পালে এগুলার আরেকটা জিনিস বৈশিষ্ট্য হচ্ছে কালার গ্রোথ, তারপরে এক একটা এত কমফোর্ট ভাবে গিয়া মানে বসে আছে, মনে হচ্ছে তার বাসাতেই আছে। তো রাকিব ভাই আপনি এগুলা সেল করতেছেন, অনেক বেশি বিড়াল হয়ে গেছে। জি ভাইয়া, আমাদের সরকার একটা লিমিটেশন আছে, বুঝতে পারছি। আর এই মিরপুরে এক হাটে সবাই নিজেরাও বাসায় পালে প্লাস বিক্রিও করে। তো আপনারা অনেকে আছে ভালো বিড়াল খুঁজেন কিন্তু পান না, কোথায় কিনবেন, বাসার সামনে থেকে কিনে ফেলেন। তো এদের জন্য একটা অনেক বড় সাজেশন থাকবে, রাকিব ভাইয়ের বিড়ালগুলো দেখতে পারেন, কারণ আমি নিজের চোখে দেখছি এগুলো অনেক স্বাস্থ্যবান প্লাস সবগুলোর কালার গ্রোথ মাশাআল্লাহ। রাকিব ভাই আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন? জি, আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01867181320। আমাদের লোকেশন আছে কেরানীগঞ্জ, ঢাকা। কেরানীগঞ্জ। তো হোম ডেলিভারি ভাই আলোচনা সাপেক্ষে সেটা আমরা করে থাকি। ঢাকার ভিতরে প্রাইসটা কি রকম রাখবেন? এটা ফিমেল কিটেন 14000 টাকা, এটা মেল কিটেন 13000 টাকা, এটা মেল কিটেন এটা 12000 টাকা। আমরা কোনো ব্যবসায়ী না ভাই। এখন তো আপনি হাটে কষ্ট করে এসে বিক্রি করতেছেন, কেউ যদি ফোন দিয়ে করে তখন কি কিছু কম রাখবেন না? আপনি সেটা থেকে যদি কেউ কিছু পরিস্থিতি দিতে পারে তাহলে কিছু ডিসকাউন্ট করে দেব। ডিসকাউন্ট করে দিবেন, যাক মাশাআল্লাহ। আর খাবারের ব্যাপারে তো খাবারের ব্যাপারে তো হ্যাঁ, এটা আমরা হেল্প করব। যে কোনো ধরনের হেল্প, যে কোনো ধরনের বাইরে থেকে পাবেন। আমরা আমাদের সব ধরনের হেল্প করে থাকি, কারণ আমরা তো ব্যবসায়ী না। হ্যাঁ, আমাদের কাছে যে নিয়ে যদি কেউ একটু ভালো উপকৃত হয়, ডাক্তারি খরচ থেকে কিছু বাইতে দিতে পারে, সেটা এর জন্য ভালো, আমাদের জন্য ভালো। সত্যি কথা বলতে কি, মিরপুর একে সবথেকে বড় চমক হচ্ছে আপনি যেই পাখিগুলা স্বপ্নে দেখেন বা আপনার যাদের অনেক শৌখিনতা থাকে এই পাখিগুলা কিনবেন, এক্সোটিক যত ধরনের বার্ড সব মিরপুর একে পাওয়া যায়। তো এখানে আমরা একটা গ্রে দেখতেছি, বেবি, গ্রে বেবি। তো এই যে এটা কানারি এক নামে সবাই চিনে। তো ভাই এটার বয়স কতদিন? এটা বয়স 2 মাস। 2 মাস। এটার প্রাইস চাচ্ছিলেন কত? এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে, কারণ এই পাখিগুলো অনেক দাম হয়। তো এগুলার এক একটা অ্যাডাল্টগুলোর দাম প্রায় 1.5-2.5 লাখ টাকার উপরে হয়ে যায়। 3 লাখের উপরে আছে। 3 লাখ টাকার উপরে, যেগুলো ব্রিডিং পেয়ারের মতো। দেখেন কি সুন্দর সুন্দর পাখিগুলো। ও খিদা লাগছে ভাই। 1500, 2000, লাভ বাট আছে 2500 থেকে 4000 টাকার মধ্যে, কোন আছে মনে করেন 6000 থেকে 10000 টাকার মধ্যে। খিদা লাগছে। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিবেন? অবশ্যই 074414047 4047। জি ভাইয়া, যারা পাখি পালতে পারে না, নতুন শৌখিন, মনে করেন আপনার থেকে পাখিটা নিতে যাচ্ছে, তাদের কি পুরোপুরি পরিচর্যা কিভাবে করতে হয়? সব ট্রিটমেন্ট আমরা দিয়ে দেব। সব ট্রিটমেন্ট দিয়ে দেব, সব বলে দেব আমরা কিভাবে কি করতে হবে না করতে হবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জি ভাই। দেখেন হাটে আইসা আমাদের এলাকার এক পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উনি নিজেই বাসায় পাখি পালে, তারপরে নিয়ে আসছে কিছু পাখি বিক্রি করার জন্য। এই হাটে আসলে মূলত কি হয়, সবাই একটু পাখি বিক্রি করে, পালে, ওগুলোতে খাবার খরচ চালাই দেয়। ভাই অ্যালবিনো কত করে যাচ্ছিলেন? অ্যালবিনো কত করে যাচ্ছিলেন? অ্যালবিনো পেয়ারটা ভাই 8000 টাকা যাচ্ছে। ডিভাইড মেল, অ্যালবিনো ফিমেল। অ্যালবিনো ফিমেল, বয়স কতদিন? অ্যালবিনো ফিমেলটার বয়স 15 মাস আর মেলটা 15 মাস। 15 মাস। ব্রিড করাইছেন আগে? ব্রিডিং এর দিন আগে অ্যালবিনো মেলের সাথে ব্রিড। ভাই আমি কিন্তু অলরেডি ভিডিওতে বলে দিচ্ছি যে আপনি আমার পরিচিত, তাহলে কি কোনো প্রকার তো খারাপ জিনিস দেওয়া যাবে না নাকি? খারাপ জিনিস দেওয়া যাবে না, কিন্তু মেলটা নতুন পেয়ার করা হয়েছে, বাকিটা আল্লাহ ভরসা। আল্লাহ ভরসা। আর এই কোকাটেলটা? এটা নতুন পেয়ার করা হয়েছে, এটা এখনো ব্রিড করে নাই, ডিমও করে নাই, এটা নতুন। ভাই আপনারা নিঃসন্দেহে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ একদম পরিচিত, কোনো প্রকার মনে করেন ভয় নাই। তো আর এই রুটিনটার প্রাইস কত যাচ্ছিলেন? রুটিনটা আস্কিং প্রাইস 6000, আর বাকি আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন। 01810068508। ধন্যবাদ। অনেকে আছে যে বেবি বাচ্চাদের কি খাওয়াবে বা অনেক ধরনের হার্নেস এগুলা খুঁজেন। তো মিরপুর একটি পাখির হাটে আসলে সবকিছুই পেয়ে যাবেন। এই যে ভাইয়ের দোকানে আসলে, এই যে এটা ভাইয়ের ফোন নাম্বার, সবকিছু পাবেন এখানে। যারা টেম বেবি করেন তাদের জন্য, তারপর অনেকে রিং খুঁজেন,
এক মিরপুর হাটে আপনি সবকিছু পাবেন। দেখেন বাচ্চারা চলে আসছে পাখি কেনার জন্য। একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, যারা পাখি না চিনে মিরপুর একে আসবেন না। আপনি হচ্ছে আগে চেষ্টা করবেন পাখি চিনার, কারণ এখানে ইন্ডিয়ান পাখি আর এই পাখির মধ্যে অসুস্থ পাখি যদি না বুঝতে পারেন তাহলে হচ্ছে আপনি লস করার সম্ভাবনাটাই বেশি। ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এইভাবে আসলে মিরপুর একের পাখির হাটের জমজমাট। এই যে দেখুন আরেকজন কাছে ছেলের কাছে আসছে, দেখুন কি সুন্দর সুন্দর লাভবার্ড, কোকাটেল। এই যে যারা টেম, অনেকের স্বপ্ন হচ্ছে টেম কোকাটেল বা টেম বার্ডস পালবে, তাদের জন্য এই যে টেম বার্ডস। এই যে দেখেন ভাই লাভবার্ড টেম, ফুল টেম। এটা হচ্ছে আমাদের মিরপুর একের বসির ভাইয়ের পাখির সেটআপ। তো ওনার কাছে আসলে আপনার টেম থেকে শুরু করে দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ ফিটনেস। এটা রানিং ভাই ডিএনএ কার্ড সহ। ডিএনএ কার্ড সহ? জি ভাই, এই যে কার্ড, ডিএনএ কার্ড সহ, মাশাআল্লাহ। তো বসির ভাই এই লাভবারটার দাম কত যাচ্ছিলেন? লাভবারটা ভাই 3000 টাকা। 3000 টেম করা। আর সানকুনো? সানকুনোটা 20000 টাকা ভাই। সানকুনোটা 20000 টাকা। জি ভাই। আর এই টেম কোকাটেল গুলো? টেম কোকাটেল গুলো একটু দেখাই, ভালোভাবে দেখান। এই যে 1800 টাকা পার পিস। পার পিস 1800 টাকা। জি ভাই। এখন অনেকে যারা আছে নতুন পালতে চায় কিন্তু পালতে পারে না, তাদেরকে কি আপনি ইনশাআল্লাহ টোটাল ইনস্ট্রাকশন দিয়ে দেব কিভাবে ইনশাআল্লাহ। আর খাবার টাবার সব আছে ইনশাআল্লাহ, অসুবিধা নেই ইনশাআল্লাহ। এই যে পাইনাপল কোন ডাবল রেফ্লেক্টর ভাই। আর একটা জিনিস অনেকে জানে না, পাইনাপল কোনুর কিন্তু অনেক হচ্ছে গিয়া মানে টেম হয়। টেমের জন্য পাইনাপল কোনুর একটা অনেক ডিমান্ড। অনেক ভাই এটা কি ইঁদুর? ভাই এটা সুগার গ্লেডারের ও বাচ্চা। সুগার গ্লেডারের। ও যারা অনেকে খুঁজতেছিলেন জি ভাই, সিঙ্গেল পিস একটু দেখাই। এই যে লাম্বারটা যন্ত্রণা করতেছে। সুগার গ্লেডার। দেখেন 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 এটা কি হিডেন জেম বের করলাম আপনাদের। এই যে ভাই দেখেন হিডেন জেম। ও এটা আমার অনেক বড় স্বপ্ন ছিল সুগার গ্লেডার, ইনশাআল্লাহ একটা সময় আমিও নিব। এটা দাম কত চাচ্ছিলেন সুগার গ্লেডার? ভাই এটা সিঙ্গেল পিস বেবি তো, হ্যাঁ। আপনার 8000 টাকা চাচ্ছি ভাই। 8000 টাকা সুগার গ্লেডার। জি ভাই। ভাই আপনার নাম্বারটা একটু দিয়ে দেন। 01718 01718 38 38 78 78 68। 68। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। থ্যাংক ইউ ভাই। দেখেন ছোট ছোট বাবুরাও আপনার হচ্ছে বাসায় পাখি পালে আর এখানে বিক্রি করতে নিয়ে আসে। এই জায়গায় বাজি করতে শুরু করে সব কিছু। দেখেন কত সুন্দর সুন্দর কোকাটেল, অ্যালবিনো, লুটিনো সব। মানে এটা হচ্ছে পাখির বাংলাদেশের সব থেকে বড় বাজার, এক্সোটিক বার্ডসের সব থেকে বড় বাজার। এক্সোটিক যে কোনো এনিমেলসের যে কোনো ধরনের পাখি হচ্ছে এই মিরপুর হাটে আসতে পাবেন। এখানে অনেকে আছে বাসায় শখ করে পাইলেও পাখি বিক্রি করতে আসে, অনেকে আছে হচ্ছে মানে যারা হচ্ছে পাখির ব্যবসায়ী। অবশ্যই ভিডিওটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে জানাবেন, আর চ্যানেলটি অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যেহেতু এই পাখিগুলো আর এই পশুগুলো অনেক একটু এক্সপেন্সিভ, তো কেউ অভিজ্ঞ পরামর্শ ছাড়া হঠাৎ করে এসে হাটের থেকে পাখি কেনা থেকে বিরত থাকবেন, কারণ এখানে ভালো থেকে শুরু করে সব ধরনের মানুষেরই মিশ্রণ আছে। তো দেখা হবে পরের ব্লগে।